Was it the voice? Was it the fire burning in me? All of the noise turned into choirs of harmony. Left me with the pieces of forever that you broke. But since you left me alone, I've been high. আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের যে পিসির ভিডিও আপনাদেরকে উপহার দিব, এখানে আমি দেখাবো 85,000 টাকার মধ্যে একটা গেমিং পিসি, মনিটর সহ একেবারে কমপ্লিট একটা বিল। যার জন্য পিসিটি বিল করা ভাইয়ের নাম হচ্ছে দিনার, আর উনি আসছিল নরসিংদী থেকে। যারা চিন্তা ভাবনা করতেছিলেন যে Ryzen 5 5600G দিয়ে একটা পিসি বিল করবো, আমার মনে হয় তারা আপাতত Ryzen 5 5600Gটা বাদ দিয়ে এই ধরনের একটা পিসি বিল করতে পারেন, যেহেতু 5600Gর প্রাইসটা অলরেডি বেড়ে গেছে 5,000 টাকার মতো। সো আমার মনে হয় এখন আপনারা Ryzen 5 3600 দিয়ে পিসি বিল করলেই মোটামুটি বেটার হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো ফ্রেন্ডস, দিনার ভাই আসেন আমার সামনে। ভাই কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো বলতে ভুলে গেছি, দিনার ভাই কিন্তু আমার জন্য কি যেন নিয়ে আসছে, রসমালাই। রসমালাই, জি। যাক, থ্যাংক ইউ ভাইয়া ফর ইউর গিফট। রসমালাই পরে খাবো, আগে ভিডিওটা করি নাকি? জি। কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, নরসিংদী কোথায় বাসা আপনার? জি আমার নরসিংদী রায়পুরাতে বাসা। রায়পুরাতে? জি। কি করেন আপনি? আমি লেখাপড়া করি। লেখাপড়া কোন ক্লাসে? জি আমি অনার্স থার্ড ইয়ার রাষ্ট্রবিজ্ঞান নরসিংদী সরকারি কলেজে পড়তেছি। আচ্ছা, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র কম্পিউটার দিয়ে কি করবে? কম্পিউটার দিয়ে আমি সামনে মানে গ্রাফিক্সের কাজ শিখবো। এই কাজ গ্রাফিক্সের কাজ শেখার জন্য মেনলি নেওয়া, প্লাস ইউটিউবিং করার ইচ্ছা আছে, এই জন্য এই আরে ওই মেইনটা কোন মেইনটাই গ্রাফিক্সের কাজ। আর না গেম টেম খেলবো না। ওকে, সো ভাইয়া গেম খেলবে না, আমি যদিও বলছি গেমিং পিসি, কারণ এটা দিয়ে কিন্তু গেম খেলতে পারবে মোটামুটি ভালো মানের একটা কম্পিউটার। বিশেষ করে 3600 যে প্রসেসরটা আমরা ইউজ করছি, এই প্রসেসর দিয়ে গেমিং, এডিটিং, গ্রাফিক্সের কাজ সব কিছুই কিন্তু করা যায়। সো দিনা ভাইয়ের জন্য আসলে পিসিটা আমরা বিল করছি। টাকা কে দিল পিসি বিল করার? টাকা আব্বু দিছে আর বড় ভাইয়া দিছে। ঠিক আছে, আব্বুরে আর বড় ভাইরে অনেক অনেক থ্যাঙ্কস। কতদিন যাবত বাসায় বলতেছেন যে একটা পিসি কেনার দরকার? প্রায় 6-7 মাস। 6-7 মাস? জি। আচ্ছা, খুব ভালো লাগলো যে দিনার ভাই তার কিন্তু স্বপ্নের পিসিটা আজকে বিল করে ফেলছে। পছন্দ মতো সব কিছু কি পাইছেন? জি ভাই সব কিছুই ঠিকঠাক, মানে পছন্দ মতো সব কিছু পাইছি। আচ্ছা, আমি যদি বলি এইখানে যতগুলো কম্পোনেন্ট আছে ফুল বিলটার মধ্যে, এখানে সবচাইতে বেশি পছন্দের জিনিস আপনার কোন আইটেমটা, কোন জিনিসটা সবচাইতে বেশি আপনার বেশি পছন্দ হয়েছে? আমার প্রথম হচ্ছে কেস, একটা কেস। তো তার মানে হলো ভাইয়ার পছন্দ হয়েছে সবচাইতে বেশি কেস। বাট আমি যদি বলি পারফরমেন্সের কথা, তাহলে এই পারফরমেন্সের জন্য কেসটা চাইনা নাও কাজ করবে না, ঠিক কিনা? জি। ব্যাপারটা হলো যে আমরা ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো যদি একটু বেটার নিতে পারি, সাপোজ দেখা গেছে আমার বাজেটটা এখন এমন হয়ে গেল, আমি যদি ভালো কেসিং নিতে চাই তাহলে আমি প্রসেসরটা ভালো নিতে পারতেছি না, র্যামটা বা মাদারবোর্ডটা ভালো নিতে পারতেছি না, সেক্ষেত্রে আপনারা কনসিডার করবেন কেসিংটা একটু কম দামে নেবেন, যেহেতু কেসিংটা আমি যে কোনো সময় চাইলে চেঞ্জ করতে পারবো। বাট প্রসেসর, মাদারবোর্ড এগুলো কিন্তু চেঞ্জ করাটা একটু টাফ হয়ে যায়। যাই হোক, এটা ভাইয়ের পছন্দ মতো ভাইয়া নিছে, ব্যাপার না। আর উনি যে কাজ করবে সেগুলো সবগুলোই কিন্তু এটা দিয়ে করা যাবে। অনেক ভালোবাসা ভাইয়া আপনার জন্য, আর এই যে রসমালাই আনছেন এর জন্য অনেক থ্যাঙ্কস। জি ভাইয়া ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, ওকে। সো ফ্রেন্ডস, এবার আপনাদেরকে আইডিয়া দেই এই 85,000 টাকার মধ্যে আমরা কী কী কম্পোনেন্ট ব্যবহার করছি। প্রসেসরটার কথা তো আগে আপনাদেরকে বলছি, Ryzen 5 3600 3600 প্রসেসরটা আসলে অনেক জনপ্রিয়। জানি না যাদের বাজেট 60, 70 কিংবা 80 তারা এই প্রসেসরটাই বেশি চয়েস করে, কারণ এটা দিয়ে মোটামুটি একটা অলরাউন্ডিং পারফরমেন্স কিন্তু পাওয়া যায়। 6 কোর আছে এটার মধ্যে, 12 থ্রেড আছে, বেস স্পিড 3.6 আর বুস্ট ক্লক 4.2, 35 MB ক্যাশ মেমোরি আছে এই প্রসেসরটাতে। সো আমার মনে হয় মোটামুটি বেসিক লেভেলের কাজ যারা করেন তাদের জন্য কিন্তু এটা ইয়ানাফের থেকে ভালো আর লাগে না। তবে মনে রাখতে হবে এই 3600 প্রসেসরটা যারাই কিনবেন আপনাদের বিল্ডের সাথে কিন্তু অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড নিতেই হবে। অনেকে এই জিনিসটা এখনও মিস্টেক করেন, আমি প্রায় কনফিগারেশন দিতে গেলে কাস্টমার বলে আমাকে 3600 প্রসেসর দেন, গ্রাফিক্স কার্ড এখন কিনবো না, পরে কিনবো। 3600 প্রসেসর না, যে কোনো প্রসেসর আপনারা কিনবেন এমডির, যদি প্রসেসরের মডেলের শেষে জি লেখা না থাকে তাহলে আপনাকে অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড নিতেই হবে। আর যদি গ্রাফিক্স কার্ড আপনি না নেন তাহলে এটা শোকেসের মধ্যে নিয়ে সাজায় রাখতে হবে, কম্পিউটারের মনিটরে কোনো ডিসপ্লে আসবে না, মানে কোনো ছবি আসবে না। ওকে, আমার মনে হয় এখন আপনারা একটু ক্লিয়ার হয়ে গেছেন। সো আমাদের আজকের বিল্ডে Ryzen 5 3600 প্রসেসরটা আছে, পাশাপাশি মাদারবোর্ডের কথা একটু বলি, B450 Tomahawk Max
চমৎকার একটা মাদারবোর্ড, MSI এর অনেক জনপ্রিয় একটা মডেল। এই মাদারবোর্ডটা কিন্তু ATX মাদারবোর্ড। সো যারা একটু বড় সাইজের ক্যাসিং নেবেন তাদের ফুল ক্যাসিংটাতে কিন্তু মাদারবোর্ডটা একবারে আঁটো-সাঁটোভাবে মিলবে, দেখতেও খুব সুন্দর লাগবে। ভাইয়া যে কেসিংটার কথা একটু আগে বলতেছিল যে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কেসটা, আমারও কিন্তু এই কেসিংটা খুব বেশি পছন্দ। আর সবার যখন এক জিনিস পছন্দ হয়ে যাবে তখনই ঘটবে আসলে বিপত্তি। যেমন Ryzen 5 5600G'র বেলায় যেটা হয়েছে, সবাই কিন্তু এই 5600G রিসেন্ট আমি লাস্ট 1 মাস যাবত যত দিন থেকে এই ভিডিওটা আপলোড করছিলাম ফার্স্ট ভিডিও, তারপর থেকে প্রতিদিন আমাদের কাছে কমপক্ষে 60 থেকে 70% কাস্টমার এসে শুধু ওই প্রসেসরটাই কিনতেছে, যার ফলশ্রুতিতে এখন 23,500 টাকার প্রসেসরটার প্রাইস আজকের বাজারে দাম 28,000 টাকা। যদিও ওয়েবসাইটে 26, 5, 27 বিভিন্ন দাম লেখা আছে, আপনারা মার্কেটে ফিজিক্যালি যখন আসবেন দেখবেন প্রসেসরটা পাওয়া যাচ্ছে না, আর পাওয়া গেলেও সেটা 28,000 টাকার মতো। যাই হোক, আমার একটা সাজেশন থাকবে আপনাদের উদ্দেশ্যে, আপনারা যখনই দেখবেন কোনো প্রোডাক্টের প্রাইস বাড়তেছে সুইচ করবেন, আপনি AMD থেকে ঘুরে ইন্টেলে চলে যান, আপনার খুব বেশি একটা লস হবে না হয়তো পারফরমেন্সের বেলায়, বাট টাকা কিন্তু সেভ হয়ে যাবে অনেকটা। যাই হোক, আমাদের আজকের বিল্ডের র্যাম আমরা ইউজ করছি G-Skill Titan Z। এখানে র্যাম নাই, খালি বক্স আছে, কারণ র্যামটা আমরা পিসির মধ্যে ইনস্টল করে দিয়েছি। G-Skill Titan Z 8GB 3200 MHz, দুইটা র্যাম ভাইয়া নিছে 16GB। সো এখানে তো আর আমার বলার কিছু নাই, আমি সবসময় আপনাদেরকে বলি চেষ্টা করবেন বিল্ডে দুইটা র্যাম রাখার জন্য, তাহলে পারফরমেন্সটা ভালো পাবেন। ডুয়াল চ্যানেল র্যাম দিলে আমরা কিন্তু পারফরমেন্স সিঙ্গেল চ্যানেল থেকে একটু বেটার পাই। আমি আমাদের আজকের বিল্ডের সাথে যে আমরা SSDটা ইউজ করছি সেটা কিংসম্যান ব্র্যান্ডের 256GB। সো কিংসম্যান নিয়ে অনেকগুলো কথা বলছি এর আগেও, আবার নতুন করে আপনাদেরকে একটু বলে দেই, এটা তাইওয়ানের একটা প্রোডাক্ট এবং বাজারে নতুন আসছে, তবে পারফরমেন্স অনেক বেটার, কারণ এই 256GB কিংসম্যানের SSDটাই কিন্তু আমরা স্পিড পাবো 2500 এবং 1800 রিডেড স্পিড। KM600 হলো এর মডেল, আর বাজারে অন্যান্য যে SSDগুলো পাওয়া যায় কম টাকার মধ্যে, তার মধ্যে এটাই কিন্তু বেস্ট, স্পিডটা একটু বেশি পাওয়া যায়। বাজেট বেশি থাকলে আপনারা স্যামসাং চুজ করতে পারেন 970 EVO প্লাস, সেক্ষেত্রে কিন্তু টাকা একটু বেশি লাগবে, বাট পারফরমেন্সও এর থেকে ভালো হবে। আরও একটা কথা, এই SSDটা যদি আপনারা ওয়ারেন্টিতে আসে কখনো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাবেন। সো এবার আপনাদেরকে জানাই পাওয়ার সাপ্লাই কি আছে, এটা আমি কি বলবো, আমার থেকে আপনারাই ভালো জানেন। কোর্সায়ারের CB450 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে এই পাওয়ার সাপ্লাইটার, আর 80+ বোন সার্টিফাইড। যেই প্রোডাক্টটা নিয়ে বেশি কথা বলি সেই প্রোডাক্টটাই মার্কেটের দাম বাড়ে, শর্টেজ দেখা দেয়, এই জন্য আর বেশি বললাম না। কোর্সায়ারের পাওয়ার সাপ্লাই আপনারা নিতে পারেন, সার্টিফাইড পাওয়ার সাপ্লাই, 5 ইয়ার্সের ওয়ারেন্টি এবং ম্যাক্সিমাম মানুষের পছন্দ কোর্সায়ার। যাই হোক, আমাদের আজকের বিল্ডে কিন্তু আমরা একটা এয়ার কুলার ইউজ করছি গেমম্যাক্সের GT V2। এটা আসলে ব্যাপারটা হলো যে আপনার বাজেটের উপর ডিপেন্ড করে, যদি বাজেট ভালো থাকে তাহলে একটা লিকুইড কুলার নেওয়ার ট্রাই করবেন, আর না পারলে অ্যাটলিস্ট একটা এয়ার কুলার। বাট স্টক কুলারটা আপনারা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বিশেষ করে AMDর ক্ষেত্রে, কারণ AMD প্রসেসরগুলো একটু হিট হয় বেশি, ইন্টেল থেকে একটু বেশি হিট হয়। সো কুলিং সিস্টেমটা আপনার পিসিতে যদি ভালো থাকে তাহলে কিন্তু পারফরমেন্সটা আপনারা অনেক বেটার পাবেন। আমাদের আজকের বিল্ডের সাথে একটা কুলার আছে Z3 8GB ফ্যান 3-in-1। আমরা আজকে যে কম্পিউটার কেসটা ইউজ করছি সেই কেসিংয়ের মধ্যে কিন্তু কোনো ফ্যান থাকবে না। সো ফ্যান ছাড়া কেসিংয়ের মধ্যে আপনাকে অবশ্যই ফ্যান লাগাইতে হবে। আমাদের আজকের বিল্ডে যে কেসটা আমরা ইউজ করছি ডিপকুল ম্যাট্রেস 55 ভার্সন 3, এটা হোয়াইট ভার্সনটা, আর এটা খুব বেশি জনপ্রিয়। একটু আগে ভাই বলতেছিল তার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে কেসিংটা। সামনে এবং সাইডে দুই জায়গাতেই টেম্পার্ড গ্লাস দেওয়া থাকবে, উপরে থাকবে ম্যাশ ফিল্টার। এখানে আপনারা যারা লিকুইড কুলার ইউজ করেন এখানে রেডিয়েটরটা লাগাতে পারবেন, চাইলে ফ্যানও লাগাইতে পারবেন। সো প্রসেসরটার আশেপাশে যদি ফ্যানগুলো থাকে তাহলে কিন্তু আসলে কুলিংটা ভালো থাকে। আমাদের আজকের বিল্ডে কিন্তু কোনো লিকুইড কুলার নাই, অনলি একটা এয়ার কুলার আছে, এইখানে কিন্তু লাগানো আছে, দেখতে পাচ্ছেন। আমাদের আজকের বিল্ডে আমরা মনিটর ইউজ করতেছি ভিউসনিক ব্র্যান্ডের, এখানে রাখা আছে VX2276 SSD। এটা 22 ইঞ্চ একটা মনিটর, যেটা ফুল HD IPS ডিসপ্লে, বর্ডারলেস একটা মনিটর। সো বর্তমানে যখন মনিটরের প্রাইসগুলো বাজারে অনেক বেড়ে গেছে, আমরা একটু ইনডিসিশনে ভুগি যে আসলে কোন মনিটরটা কিনবো। অনেকেই HP পছন্দ করেন আউটলুকিংয়ের জন্য, বাট HPর প্রাইসটা কিন্তু সবসময় একটু বেশি থাকে। আপনি একটা কাজ করবেন, যখনই 22 ইঞ্চি কোনো মনিটর আপনি চুজ করবেন, আগে দেখবেন এই মনিটরটার রিফ্রেশ রেট কত আছে। 75 হার্জের রিফ্রেশ রেটওয়ালা মনিটরগুলো নেওয়ার চেষ্টা করবেন, সেগুলো দিয়ে পারফরমেন্স ভালো পাওয়া যায়, বিশেষ করে গেমিংয়ের বেলায় বা আপনার গ্রাফিক্সের কাজের বেলায়। আমাদের আজকের বিল্ডে 22 ইঞ্চি ভিউসনিকের এই মনিটরটা, স্যার আমি এই প্রোডাক্টটার প্রাইসটা একটু বলে দিই, 14,800 টাকায় কিন্তু এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন। বাট বাজারে অন্যান্য যত মনিটর আছে ম্যাক্সিমামই কিন্তু 15,000 টাকার উপরে। আমাদের আজকে বিল্ডের সাথে কিবোর্ড মাউস আছে লজিটেকের K120, এটা 3 ইয়ার্স ওয়ারেন্টি থাকে এই কিবোর্ডটাতে, এবং বাংলা আছে এই কিবোর্ডে। অনেকেই এটা দেখে একটা ভুল করেন যে বাংলা লেখা নাই ছবির মধ্যে, ভিতরে কিন্তু বাংলা অবশ্যই পাবেন। আর এখানে বিজয় লেখা আছে, বিজয় থাকা মানেই হলো বাংলা আছে। আমাদের বিল্ডের সাথে কোনো মাউস নাই, ভাইয়ের মাউস আছে বাসায়, জন্য মাউস নেয়নি। তবে একটা অ্যান্টিভাইরাস দেখতে পাচ্ছেন আমার হাতে, ইসেট ইন্টারনেট সিকিউরিটি 1 বছরের জন্য। আপনার পিসিকে যদি সুরক্ষিত রাখতে চান, ভাইরাস মুক্ত রাখতে চান, তাহলে একটা অ্যান্টিভাইরাস অবশ্যই আপনাকে নিতে হবে। সো মোটামুটি এই হলো কম্পোনেন্ট। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস আমি স্ক্রিনে লিখে দিয়েছি, এবং ডেসক্রিপশন বক্স চেক করবেন, প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা একটা করে লিঙ্ক দিয়ে রাখছি। আর এটার উদ্দেশ্য একটাই, যারা 1-1.5 বছর পরে কিংবা 5 বছর পরে আমার এই ভিডিওটা দেখবেন,
তখন যেন রিসেন্ট প্রাইসটা আমি যেদিন দেখতেছি ভিডিওটা সেদিনের প্রাইসটা কত আছে সাথে সাথে যেন ক্লিক করে জানতে পারি। আমাদের ওয়েবসাইটের লিঙ্কের সাথে কানেক্ট করে দেওয়া আছে, ক্লিক করার সাথে সাথে আপনারা ওয়েবসাইটে ঢুকে যাবেন, সেখানে গিয়ে আপডেট প্রাইসটা জানতে পারবেন। ইনফ্যাক্ট অনেকগুলো পিসি বিল করতে গিয়ে প্রবলেম আমরা আসলে সম্মুখীন হয়েছি যে আগের ভিডিও দেখে আসছেন, প্রাইস অনেক কম ছিল, বাজেট ওইটা নিয়ে আসছেন, আসার পরে আর পিসি বিল করতে পারতেছেন না। সো আমাদের একটু কষ্ট হলো, আমরা লিঙ্কগুলো দিয়ে দেবো আমাদের ডেসক্রিপশন বক্সে। অনেকবার বলি, অনেকে আবার এই জিনিসটাও কিন্তু বুঝেন না, আমি একটু ইজিলি বুঝাই। আমাদের যে ভিডিওটা আপনি দেখতেছেন, ভিডিওর ডান পাশে দেখবেন যে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, সেখানে ক্লিক করলে কিন্তু নিচের লেখাগুলো আপনার সামনে আরও বড় আকারে আসবে এবং সেখানে অনেকগুলা লিঙ্ক দেওয়া আছে। সো বন্ধুরা, যারা ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর নোটিফিকেশনটা অন করে দিতে পারেন, তাহলে এইরকম নিত্য নতুন ভিডিও সবসময় আপনারা পেয়ে যাবেন যখন আমি আপলোড দিব। ক্রিয়েটার্স কম্পিউটার মাল্টিপ্লান সেন্টারের লেভেল 7 অবস্থিত এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের খোলা আছে। ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু ডিরেক্ট আমাদের কাছে যে কোনো প্রোডাক্টের অর্ডার দিতে পারবেন, আর অনলাইনে কুরিয়ারে অর্ডার দেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। বাসায় বসে থেকে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর রেগুলার জন্য এরকম পিসির প্রোডাক্টের আপডেট ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।